শুধু ছাদ খামার করলেই হয় না, এগুলোকে যত্ন নিতে হয়, এগুলোকে পরিষ্কার করতে হয়। এই যে আমার মুরগির ঘর কি অবস্থা, বৃষ্টি হয়েছে আর বাচ্চাগুলোকে একটু ছেড়েছিলাম, বৃষ্টির পানির হেঁচানি ঘরের ভিতরে ঢুকেছে। আমার মুরগি তো খাঁচার ভিতরে, কিন্তু এছাড়াও এক্সট্রা ঘর আমার মুরগির জন্য আছে। ওই ঘরের ভিতরে খাঁচাতে আর কি মুরগিগুলো থাকে। তো যেই বাচ্চা মুরগিগুলো আছে ওইগুলাকে আর কি আমি বাহিরে ছাড়ি মাঝে মাঝে, প্রতিদিন না। ওইগুলাই এত খাবার, মুরগি কিন্তু অনেক খাবার নষ্ট করে। এই যে এখন এগুলো আমি সব পরিষ্কার করে দিব, পরিষ্কার করে ক্লিন করে দিব, আর রোদ উঠলে এগুলো শুকায় যাবে। তো মুরগি পাললেই হবে না, এগুলোকে যত্ন নিতে হবে, পরিষ্কারে রাখতে হবে, তবেই তো